যারা অবৈধ ব্যবসা করেন, যারা অবৈধ কাজ করেন, যারা চাঁদা তোলেন, যারা আমার দোকানদার ভাইকে ডিস্টার্ব করেন, আমরা সবাই বিচার করতেছি। আমরা শুধু দেখতেছি আপনারা কি করতেছেন, আপনারা কতটুকু পারতে পারেন। আমরা যদি পুলিশের সাথে রাজনৈতিক গাছ পথে যুদ্ধ করতে পারি, আপনার মতো সন্ত্রাসী আমাদের কাছে কিছু না। পুলিশের গুলির মুখোমুখি আপনারা হন নাই। আমি এবং আমার সহযোগিতা ভাইদেরকে নিয়ে রাজ পথে ছিলাম। আপনার মতো সন্ত্রাসী চাঁদাবাজ আমাদের কাছে কোনো কিছু না। আমরা আপনাদের সকলের প্রতি অবগত আছি, কিন্তু আমরা শুধু দেখতেছি যে যে ব্যবসায়ী করেন, যে যে ব্যবসায়ী অবৈধ ব্যবসা করেন, আমরা সকলের প্রতি অবগত আছি। এখন থেকে অবৈধ ব্যবসার চিন্তা মাথা থেকে বাদ দিয়ে সুস্থ রাস্তায় সুস্থ ব্যবসায় ফিরে আসুন। আমরা আপনাদেরকে সহযোগিতা করব, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর কোন অবৈধ ব্যবসা যদি আপনাদেরকে বিশৃঙ্খলা সৃষ্টি করে প্রশাসনের মাধ্যমে, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ফজলুর রহমান হোক, তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ তুমি আমাদেরকে সেই শক্তি দাও, আল্লাহ তুমি আমাদের সেই সামর্থ্য দাও। আল্লাহ যারা চলে গেছেন তাদেরকে মাফ করে দিয়ে জান্নাত দাও। আমরা যারা মা বাবাকে হারিয়েছি আমাদের মা বাবাকেও তুমি মাফ করে দাও। আমরা যারা আমাদের বন্ধু সাথী সঙ্গী হারিয়েছি তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ এই মুহূর্তে তুমি রহমতের দুয়ার খুলে দাও। আল্লাহ তুমি এই মুহূর্তে রহমতের দরজা খুলে দাও। আল্লাহ যারা এই বৃষ্টির মধ্যে সাবর করে দাঁড়িয়ে আমাদের চোখের পানি আল্লাহ তুমি কবুল করে নাও। সুপ্রিয় আসরের নামাজের পরে দোয়া কবুল হয়, আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ আমাদের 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 নাম ভাঙিয়ে বিএনপির নতুন নাম ধরে চলন চিন্তা করুন। আমাদের আর এত লোক দরকার নাই, আরো 2000 বেশি দাবি করে করতে পারতাম। তোমরা কেউ ভারতের লোকটা সকলে আমার রাষ্ট্রপতি সহযোগিতা নাকি, সকলে আমার রাষ্ট্রপতি সহযোগিতা নাকি। আমি যদি চাইতাম আমি এখানে তো পাঠ পারতাম না, কিন্তু আমি সেটা করি নাই। আমার নতুন কোনো লোক দরকার নাই। আমরা বিগত যে 16 বছর রাষ্ট্রপতি আন্দোলন করেছি,
তাদেরকে করতে চাই, তাদেরকে করতে চাই। আমাদের নাম নাম দিয়ে করেছি চাঁদাবাজি করে, আমাদের নাম তাকে করেছি চাঁদাবাজি করে, তাকে চাই চাই বাংলাদেশের প্রাণ বাংলাদেশের প্রাণ